ছেলেবেলায় মায়ের ঘুম পাড়ানি গান না শুনলে কি চোখে ঘুম আসতো গো বাবু না? সে তো ঢের ভালো জানি তোমার চেয়ে, কিন্তু তুমি তো আর গান গাইছো না, কেসে কেসে গানে 12টা বাজাচ্ছ। এখন থামো তো। আরে বাপু যাও তো, অন্য কামরায় যাও তো। কে যে বলেছে এত রাতে গান গাইতে? পেট গো পেট, পেটই তো গান গাইতে কয়। দিনের বেলা শরীরটা ভালো ছিল না, সেই জন্য গান গাইতে পারিনি। রাতের বেলায় ভাবলাম পেটটাকে ঘুম পাড়িয়ে রাখবো, কিন্তু ঘুমোতে দিলে তো ঠেলা মেরে তুলে দিয়ে বললে, আজকে না হয় ঘুম পাড়িয়ে রাখলি, কাল কিন্তু আমি থামবো না, কিছু দিতেই হবে। বললো নইলে গান বেরোবে না ও পেট থেকে গো। ব্যাস অমনি আমায় উঠতে হলো। আহা গো, বাউল দাদুয়া খালি পেটে আছে। খালি পেটে থাকলে আমারও তো গান আসে। মামি যখন আমায় খেতে দেয় না, তখন তো আমি গান গেয়ে পেট ভরাই। কিন্তু সবাই তো ঘুমে কাদা। যারা জেগে আছেন তারা দয়া করলেই আমার অনেক বাবু। কিন্তু তোমাকে আমরা দয়া করব কেন? গানটা যদি ঠিকভাবে গাইতে তাহলে না বুঝতাম। গাইবো বাবু, এবার ঠিক গাইবো, আর কাশবো না। আচ্ছা এবার তাহলে গাইতে পারো, তবে পুরো গান না কেসে গাইলে তবেই পয়সা পাবে। পাবেন পাবেন, এবার পুরো গানই শুনতে পাবেন। বাউল দাদু, এ নাও তোমার টাকা। না না, এই টাকা তো আমার না, এ তো তোর, তুই গাইলি যে। আর তুমি যে আমাকে গান শেখালে কি সুন্দর, তোমার জন্যে তো গাইলাম আমি। নতুন গান শিখলাম, সুর শিখলাম। তুমি তো আমার গুরু হলে গো। তুইও তো আমার গুরু, তুই যে আধখানা গান আমাকে শেখালি, সব সদ্য। তোমার গান বেশি ভালো হয়েছে। এই নতুন কথাগুলো তোকে কে শেখালো রে? বেশ সুন্দর তো। কে বেঁধেছে এই কথাগুলো? আমি। কি করব, কথা জানি না যে, তাই নিজেই বানিয়ে নিলাম। ওরে ওরে, তুই যে স্বভাব কবি রে, তুই যে স্বভাব কবি। নাম কি তোর? আমার নাম পটল কুমার। পটল কুমার? বাবা কি নাম! পদবী কি তোর?